যাচ্ছে দিন আসছে রাত, যাচ্ছে দিন আসছে রাত, সময়কে বলি হয় বেহাত। যাচ্ছে দিন আসছে রাত, সময়কে বলি হয় বেহাত। আসবে না ফিরে মহাকাল ঘোড়া, মিছে প্রার্থনা বলা জোড়হাত। আসছে দিন আসছে রাত, কখনো উদাসীন কখনো সে বাড়ায় ঋণ, কখনো সে উধার প্রাপ্তির মোহনায়, কখনো উদাসীন কখনো সে বাড়ায় ঋণ, কখনো সে উধার প্রাপ্তির মোহনায়। সে যে সময় মহাকাল করে সূর্যকে আড়াল, বাধা ভেঙে তৃপ্ত হেঁটে যায়। আপা মোর বাঙালির সব থেকে প্রিয় শিল্পী বলা চলে, যার পরিচয় করিয়ে দেওয়ার দরকার পড়ে না। আমাদের সঙ্গে রয়েছেন প্রিয় শিল্পী নচিকেতা চক্রবর্তী, আপনাকে অনেক স্বাগত। আপনি এই মুহূর্তে জোডিয়াক প্রোডাকশন হাউসের শেষ অবলম্বন ছবির গান রেকর্ডিং করলেন, তো সেই বিষয়ে আপনার অনুভূতি কী? অনুভূতি ভালো, কারণ গানটা সুর করেছে আমারই বন্ধু, আমার রেকর্ডিস্ট বন্ধু রুদ্র, অভিজ্ঞতা খুবই ভালো। গানটা আমিই লিখেছি এবং আমিই গেয়েছি, একটি অসাধারণ গান হয়েছে। এখন দেখা যাক মানুষের কেমন লাগে। আপনার গান নিয়ে তো সব সময় বলাই চলে যে সমালোচিত হতে হয়েছে, প্রতিবাদ সব সময় এসেছে, তো আপনি কি মনে করছেন এই গানেও কি সেরকম কিছু আসবে? না, এখানে সেরকম কোনো গান নয়, গানটা খুব অন্যরকম গান। এটা সময়ের বয়ে যাওয়া নিয়ে, সময়ের গতিপথ নিয়ে এই গান আর কি, যে আমাদের জীবন থেকে যে সময় প্রতিনিয়ত বেহাত হয়ে যাচ্ছে সেই নিয়ে গান। একটু অন্যরকম, একটু সিরিয়াস গান, একটু ফিলোসফিক্যাল গান। চলে যায় বোবা শালিকের দুডা নাই, স্মৃতি উজ্জ্বল জয় আকাশের আঙিনা, পথে ধুলো রাগ্নান্তিহীন বেঁচে থাকার আশা রাখীন, ব্যথার সাগর ছুটে যায় মোহন। যাচ্ছে দিন আসছে রাত, সময়কে বলি হয় বেহাত। আসবে না ফিরে মহাকাল ঘোড়া, মিছে প্রার্থনা বা জোড়হাত। যাচ্ছে দিন আসছে রাত, এই ছবিটাতে শেষ অবলম্বন ছবিতে আরও একটি গান আছে, সেটা অয়ন্তিকা গেয়েছে, মাওলারে বলে একটি গান, এবং সে গানটি অসাধারণ ভালো গেয়েছে, আমার মনে হচ্ছে খুবই ভালো গেয়েছে, আপনাদের খুব ভালো লাগবে। তো গানটা আমারই লেখা এবং সুর করা। আজ বুকের বাতাস ঠেলে অতীত পিছন ফেলে জীবন দে মাওলারে, আজ বুকের বাতাস ঠেলে অতীত পিছন ফেলে জীবন দে মাওলারে, আজ বুকের বাতাস ঠেলে অতীত পিছন ফেলে